hardly watch TV. I can hardly believe Sachin got out at the first ball. This was hardly surprising. Hardly had the teacher entered into the classroom when the students became silent. Yes, guys, today I am going to discuss the use of hardly. Without using not, we can give negative expression by this word. Chhatro bondhugon, ei hardly word ta kintu khub mojar word. Eta bhebo na je ei hardly word ta hard er adverb. It is not the adverb of hard when I am using it. Hardy adverb, hardy adjective. If I tell he works hard, say kothor porishrom kore, tale ami ki korchi eta adverb hisebe byabohar korchi hard ke, keno na the hard I am putting after work, that is verb. Verb ke eta refer korche. He works kiram kaj kore na eta it tells about the verb. When I will give the example, he did hard work, then I am using it as an adjective because I am putting it just before the noun. It is telling about the noun. So, hardly word da khubi adbhut. So, let me tell you one by one, giving example how we can use the word hardly to express our negative feeling. Let me show you one by one. What I have written, use of hardly. Negative expression without using not. First example, we can use it in four way. First, number one, I have written, it is generally used before the main verb. It is generally used before the main verb. Main verb er age sadharonoto byabohrito hoye eta negative expression dite pare. Kirokom ami example diyechi. It is I hardly take fast food. Ami fast food grohon kori na bolli chole. I hardly take fast food. Take is the main verb. Before that I have put hardly. I hardly take fast food. Then I have written, my mother hardly ate anything in the party. My mother hardly ate anything in the party. Amar ma party te kichu khayni bolli chole. Secondly, amra etake in between the auxiliary verb and main verb boshate pari. Sometimes it is used in between the place auxiliary verb and main verb. I can hardly believe you drank wine in the feast. I can hardly believe you drank wine in the feast. Bishashi korte pari na je tumi feast ete mot kheyechile. Then I have written another example. Her husband could hardly be described as handsome. Her husband ke handsome hisebe borona kora jete parto na. Her husband could hardly be described as handsome. So chhatro bondhugon, amra duto ekhane upay tomake dekhalam kibhabe amra negative expression er jonno hardly word ta use korte pari. Let me show you another two example. It is also used after the be verb. Be verb er poreo amra byabohar korte pari. Kirakom example diyeche ami, the match was hardly exciting. Khela ta otota utsahopurno ba uttejonamoy chilo na. The match was hardly exciting. Another example I have given, the story is hardly interesting. Golpo ta otota anondodayok noy. The story is hardly interesting.
Number four, we can use it to describe the event happened just before another event. আমরা একটা ঘটনার আমরা জাস্ট পরে আর একটা ঘটনা আমরা বলতে পারি এই হার্ডলিটা ইউজ করে. বিফোর দ্য সেন্টেন্স, অ্যাট দ্য বিগিনিং উই ক্যান ইউজ ইট. কীরমভাবে? যে আমি স্টেডিয়ামে যাওয়ার ঠিক সঙ্গে সঙ্গে ম্যাচটা আরম্ভ হলো, আমি গেলাম, ম্যাচটা আরম্ভ হলো. হার্ডলি হ্যাড আই রিচ দ্য স্টেশন, সরি, হার্ডলি হ্যাড আই রিচ দ্য স্টেডিয়াম হুইন দ্য ম্যাচ স্টার্টেড. হার্ডলি হ্যাড আই রিচ দ্য স্টেডিয়াম হুইন দ্য ম্যাচ স্টার্টেড. যে মুহূর্তে না আমি স্টেডিয়ামে গেলাম, ম্যাচটা শুরু হয়ে গেল. তাহলে টু ডিসক্রাইব অ্যান ইভেন্ট হ্যাপেন্ড জাস্ট আফটার অ্যানাদার ইভেন্ট, আমার যাওয়া হলো, ম্যাচটা শুরু হলো. হার্ডলি হ্যাড আই রিচড দ্য স্টেডিয়াম হুইন দ্য ম্যাচ স্টার্টেড. তাহলে হার্ডলি আর হুইন ব্যবহার করে আমরা এইভাবে টু ডিসক্রাইব অ্যান ইভেন্ট হ্যাপেন্ড জাস্ট আফটার অ্যানাদার ইভেন্ট আমরা হার্ডলি ইউজ করতে পারি. অ্যানাদার এক্সাম্পল আই হ্যাভ গিভেন, সিমিলার এক্সাম্পল, হার্ডলি হ্যাড আই রিচ দ্য স্টেশন হুইন দ্য ট্রেন লেফট. যে মুহূর্তে আমি স্টেশনে পৌঁছলাম, ট্রেনটাও ছাড়ল. হার্ডলি হ্যাড আই রিচ দ্য স্টেশন হুইন দ্য ট্রেন লেফট. হার্ডলি হ্যাড আই রিচ দ্য স্টেশন হুইন দ্য ট্রেন লেফট. তাহলে ছাত্রবন্ধুগণ, আমি এই চারটে উপায়ে হার্ডলিকে ইউজ করতে পারি খুব সুন্দরভাবে নেগেটিভ এক্সপ্রেশনকে দেওয়ার জন্য. তাহলে লেট মি শো ইউ এগেন. ফার্স্ট আই হ্যাভ টোল্ড ইউ দ্য ইউজ অফ দ্য ওয়ার্ড হার্ডলি, নেগেটিভ এক্সপ্রেশন উইদাউট ইউজিং নট. নেগেটিভ এক্সপ্রেশন আমরা নট কথাটা ব্যবহার না করে দিতে পারি. নাম্বার ওয়ান এক্সাম্পল আই হ্যাভ গিভেন, আই হার্ডলি টেক ফাস্ট ফুড. এখানে আমি লিখেই দিয়েছি ইট ইজ জেনারেলি ইউজড বিফোর দ্য মেন ভার্ব. তাহলে এক নম্বর আমরা ইউজ করতে পারি মেন ভার্বের আগে, ইট ইজ জেনারেলি ইউজড বিফোর দ্য মেন ভার্ব. তাহলে আমি কী করছি, আই টেক, আই হার্ডলি টেক ফাস্ট ফুড. মেন ভার্ব হচ্ছে টেক, তার আগে আমি হার্ডলি ইউজ করতে পারি, আই হার্ডলি টেক ফাস্ট ফুড, আমি কোনো ফাস্ট ফুড গ্রহণ করি না বললেই চলে. নেক্সট, মাই মাদার হার্ডলি এট এনিথিং ইন দ্য পার্টি, আমার মা কিছু খায়নি পার্টিতে বললেই চলে. সেকেন্ডলি, আমরা কখনো কখনো এটা অক্সুলারি ভার্ব আর মেন ভার্বের মাঝখানে বসাতে পারি, ফার্স্ট অক্সুলারি ভার্ব, তারপর হার্ডলি, তারপর মেন ভার্ব আমরা ইউজ করতে পারি. আমি কি এক্সাম্পল দিয়েছি, আই ক্যান হার্ডলি বিলিভ ইউ ড্র্যাঙ্ক ইন দ্য ড্র্যাঙ্ক ওয়াইন ইন দ্য ফিস্ট, আমি বিশ্বাসই করতে পারি না যে তুমি ফিস্টে ওয়াইন খেয়েছো. নেক্সট, হার হাজব্যান্ড কুড হার্ডলি বি ডিসক্রাইবড অ্যাজ হ্যান্ডসাম, তার হাজব্যান্ডকে হ্যান্ডসাম হিসেবে ডিসক্রাইব করা যেতে পারত না. হার হাজব্যান্ড কুড হার্ডলি বি ডিসক্রাইবড অ্যাজ হ্যান্ডসাম. তাহলে দুটো ক্লিয়ার হয়ে গেল. ফোর্থ আমি দিয়েছি যে সামটাইমস আফটার দ্য বি ভার্ব উই ক্যান ইউজ দ্য ওয়ার্ড হার্ডলি. দ্য ম্যাচ ওয়াজ, বি ভার্ব ওয়াজ, দেন হার্ডলি. দ্য বিফোর আফটার, মানে আফটার বি ভার্ব উই ক্যান ইউজ হার্ডলি. দ্য ম্যাচ ওয়াজ হার্ডলি এক্সাইটিং, খেলাটা উত্তেজনাময় ছিল না. দি স্টোরি ইজ হার্ডলি ইন্টারেস্টিং, গল্পটা অতটা আনন্দদায়ক নয়. আর ফোর্থ আমি ইউজ করেছি টু ডিসক্রাইব অ্যান ইভেন্ট হ্যাপেন জাস্ট আফটার অ্যানাদার ইভেন্ট, আমরা এটা করেছি, এটা বিগিনিংয়ে আমরা ইউজ করব পাস্ট পারফেক্ট হিসেবে, কিন্তু হ্যাডটা সাবজেক্টের আগে চলে যাবে আর হোয়েন বসবে, হোয়েনের পরে সিম্পল পাস্টে আমরা ঘটনাটা বলতে পারবো. তাহলে আমরা কী লিখেছি এখানে উদাহরণ, যে হার্ডলি হ্যাড আই রিচ দ্য স্টেডিয়াম, হার্ডলি হ্যাড আই রিচ দ্য স্টেডিয়াম হুইন দ্য ম্যাচ স্টার্টেড, আমি স্টেডিয়ামে পৌঁছানোর মুহূর্তেই ম্যাচটা স্টার্ট হয়ে গেল.
তারপর আমি উদাহরণ দিচ্ছি, হার্ডলি হ্যাড আই রিচ দ্য স্টেশন হোয়েন দ্য ট্রেন লেফট, যে মুহূর্তে আমি স্টেশনে গেলাম ট্রেনটা ছেড়ে দিল। তাহলে ছাত্র বন্ধুগণ, আই থিঙ্ক দ্য ইউজ অফ দ্য ওয়ার্ড হার্ডলি ইজ ক্লিয়ার টু ইউ। আই থিঙ্ক ইউ হ্যাভ এনজয়েড দিস ক্লাস ভেরি মাচ, অ্যান্ড ইফ ইউ স্টিল আর হ্যাভিং এনি ক্লারিফিকেশন, এনিথিং টু নো ইন দিস রেসপেক্ট, ইউ ক্যান কমেন্ট ইন দ্য কমেন্ট বক্স সো দ্যাট আই ক্যান রিপ্লাই ইউ। আদারওয়াইজ ইউ ক্যান রাইট ডাইরেক্টলি থ্রু মাই ইমেল আইডি tapos@gmail.com। থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং দিস ভিডিও। ইফ ইউ হ্যাভ নট ইয়েট সাবস্ক্রাইব মাই চ্যানেল, প্লিজ সাবস্ক্রাইব সো দ্যাট ইউ ক্যান গেট ফার্দার নোটিফিকেশন অফ মাই ক্লাস। বাই বাই, ভালো থেকো।